আমাদের ট্রিপে আছে এই ছোট্ট বন্ধু। আচ্ছা, তোমার নাম কি বলো? পৃথ্বীরাজ। আচ্ছা, তুমি কি এই প্রথম কক্সবাজার এসেছো? আচ্ছা, কক্সবাজার এসে তোমার কেমন লাগছে? কেমন ভালো লাগছে? খুবই ভালো। তুমি প্রথমবার সামনে থেকে সমুদ্র দেখছো? আচ্ছা, এই যে হচ্ছে সমুদ্র। আজকের প্রচুর মানুষ আসলে সমুদ্রে এসেছে। পৃথ্বীরাজের মতো আমাদের অনেকজন গেস্ট এসেছে আজকে। তারা সকলে ওখানে স্নান করছে সমুদ্রে।